কয়েকদিন আগেও ছিলাম উত্তরবঙ্গে। পাহাড়, জঙ্গল আর নদীর মাঝে সঙ্গে ছিল এক চিতাবাঘের গল্প। তারপর পাহাড় পেরিয়ে, জঙ্গল পেরিয়ে দক্ষিণের ম্যানগ্রোভে এসে থামল এই যাত্রা। উত্তর থেকে দক্ষিণে। ডুয়ার্স থেকে ম্যানগ্রোভে। কিন্তু এই বৃষ্টি ভেজা সুন্দরবনে এবার ঠিক কি অপেক্ষা করছে? কারণ এই বৃষ্টির আড়ালে গল্পটা তো এখনো শুরুই হয়নি। পৌঁছালাম আমরা গদখালি জেটি ঘাট। এখান থেকে শুরু হবে পরের অধ্যায়। ইমরান দা, আর এদিকে আসো তুমি। এই যে পুরনো আমার নামেরই আর একজন যেখানে আমি যাই চলে আসে, সবার সাথে এখন দেখা হয়ে গেছে এখানে এসে। বৃষ্টি নামলে কাজ থেমে যায় না, বরং তখন শুরু হয় আসল দৌড়ঝাঁপ। অরূপদা কমলা টি শার্টে, ছাতা মাথায় কমলেশ, অর্পিতা পাশে ছাতা নিয়ে, আর একটু এগোলেই দেখা যাবে রুনাদিকে, আমাদের হেয়ার স্টাইলার। এই যে রুনাদি রেইনকোট পরে দাঁড়িয়ে আছে। চারপাশে ছাতা, রেনকোট আর দৌড়াদৌড়ি, সবাই নিজের নিজের জিনিস বাঁচাতে ব্যস্ত। আর আমি তখন বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে পুরো ভিজছি। কারণ ক্যামেরার সামনে বৃষ্টি যতটা সুন্দর, ক্যামেরার পেছনে সেই বৃষ্টি সামলানোটা ততটাই কঠিন। তুমি ঘুরতে আসোনি তো, কাজে এসেছো। যখনই কাজে আসে তখনই হ্যান্ডেল ছেড়ে যায়। হ্যাঁ, এটা টানতে অসুবিধা হবে। কয়েকটা চেঞ্জ হবে। শোনো, যেটা মন্দিরে, যেটা প্রথম কমলা আসার পর মন্দিরে যাচ্ছে, যেখানে মন্দির ধোয়া মোছা। চলো দরজাটা বন্ধ করি। মন্দির ওখানে নেই। আমি জাস্ট তোমাদের কন্টেন্টটা বলে কিলোমিটার লিখতে হবে। কিলোমিটার লিখতে হবে। বলো কত কিলোমিটার? 47893। 47893। হ্যাঁ, আর কিছু? একটা 10 টাইম, রিলিজ টাইম। একটা 10 রিলিজ প্লেস গদখালি। থ্যাংক ইউ ভেরি মাচ। পেনটা ওখানে রেখে দাও, কাগজটা ওখানেই থাক। থ্যাংক ইউ তোমাকেও। আবার দেখা হবে চলার পথে কোনো। লিখে দাও একটু। আমি তোমার গাড়িতে আসিনি, আমি কি করে লিখে দেবো? সাইন করা গেছে, গদখালি শুধু লিখে দাও। ঠান্ডা লেগে যাবে। বৃষ্টির ফোঁটা কাছে নামে, শহরটা ভিজে যায়। চেনা রাস্তায় চেনা জীবন পিছনে ফেলে যায়। ব্যাগটা কাঁধে, পথটা সামনে, কোথায় যাব জানি না। তবু কেন মনটা বলে আজকে থামিস না। চল, পথটা ডাকে চল, দূরের পানে চেনা শহর ছেড়ে আজ অচেনা কোনো গানে। চল, বরফের খোঁজে চল, নিজের মতো, যেখানে পথ শেষ হয়ে শুরু হয় নতুন পথ।
বৃষ্টির দাগো আই পার তার গান, কলকাতাটা ছোট হতে হতে হারায় পেছনের জানালায়। রাস্তার পাশে বদলে যায় চেনা সব দৃশ্য, কেউ জানে না সামনে কি আছে, তবু মনটা বেশ খুশি। আজকের এই পথটা শুধু দূরত্ব মাপার নয়, কত চেনা মুহূর্ত এসে গল্প হয়ে রয়। চল আর একটু দূরে চল, জলের বুকে এবার শহরের শেষ চিহ্ন, পিছনে পড়ে রইলে সব, সামনে শুধু নদী। হাওয়ার সাথে ভেসে আসে অচেনা এক গন্ধ, দূরে কোথাও সবুজ নামে নদী হয়ে যায় বন্ধন। সবুজের এই নীরব দেশে পথটা অন্যরকম, জলের সাথে গাছের ছায়া, আকাশ যেন নরম। কোনো তারা নেই, কোনো শহর নেই, শুধু নদী আর বাতাস। আর মনে হয় এই পথটুকুই হয়তো চেয়েছিলাম আজ। চল পথটা ডাকে, চল আরো দূরে, আজকে গল্প লিখবো আমরা নদীর নীল সুরে। চল সামনে যা আছে দেখুক দুটো চোখ, কখন যে এই যাত্রাটা হয়ে গেল নিজের লোক। আর একটু দূরে চল। এত পথ পেরিয়ে এসে অবশেষে থামি, সামনে যে নতুন পৃথিবী তার নামটা আজ জানি। যে গল্পটা শুরু হয়েছিল শহরের সেই ভোরে, আজ সে গল্প দাঁড়িয়ে আছে নদীর পার ঘোরে। পথটা ডেকেছিল তাই তো এসেছি, কোথায় শেষ হবে জানি না, তবু পথেই আছি।